ভোটের মুখে চমক, জোড়া শালিকের মুখে জয় বাংলা। গ্রামবাসী চর্চায় জোড়া শালিক। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের এক প্রত্যন্ত গ্রাম দিগম্বরপুর। চারদিকে নদী, প্রকৃতি আর গ্রাম বাংলার সহজ জীবনযাপন। কিন্তু ভোটের আগে এই শান্ত গ্রামে এখন চর্চার কেন্দ্রে উঠে এসেছে এক অদ্ভুত ঘটনা। দুটি শালিক পাখি, যাদের মুখে শোনা যাচ্ছে রাজনৈতিক স্লোগান। ঘটনাটি পাথর প্রতিমার দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চমঘেরি রথতলা সংলগ্ন দলুই পরিবারের বাড়িতে। কয়েক মাস আগে এক ঝড়ের রাতে বাটিতে পড়ে থাকা দুটি শালিকের ছানা উদ্ধার করেন সুবর্ণ দলুই। অসহায় অবস্থায় থাকা ওই পাখি দুটিকে বাড়িতে নিয়ে এসে বাঁচানোর দায়িত্ব তুলে দেন তার স্ত্রী সুলতা দলুইয়ের হাতে। সেখান থেকেই শুরু হয় এক অন্যরকম সম্পর্কের গল্প। নিজের সন্তানের মতো যত্ন করে বড় করতে থাকেন সুলতা। খাওয়ানো, যত্ন নেওয়া সবকিছুতেই ছিল নিখুঁত মনোযোগ। ধীরে ধীরে বড় হতে থাকে শালিক দুটো। তাদের স্বভাবও হয়ে ওঠে একেবারে বাড়ির সদস্যদের মতো। শুরুতে ছোট ছোট শব্দ, তারপর ধীরে ধীরে মানুষের ভাষা নকল করতে শেখে তারা। দাদা, বাবা, কাকা, বর্ষ, এমনকি বাড়ির বাচ্চাদের কান্নাকাটিও হুবহু নকল করতে পারে পাখিরা। কেউ কাশলে হুবহু সেটা অনুকরণ করতে ছাড়ে না। দলুই পরিবারের নিজস্ব আঞ্চলিক ভাষাতেও তারা অভ্যস্ত হয়ে উঠেছে। কাইচু, বসচু, কি করছু এইসব কথাও নকল করছে দিব্যি করে। ফলে পাখি দুটো যেন এখন আর শুধু পোষ্য নয়, বাড়িরই এক অবিচ্ছেদ্য অংশ। তবে সম্প্রতি নতুন এক বিষয় সামনে এসেছে, যা এই পাখিদের নিয়ে চর্চাকে অন্য মাত্রা দিয়েছে। গত এক সপ্তাহ ধরে শোনা যাচ্ছে এই দুই শালিকের মুখে জয় বাংলা স্লোগান। পরিবারের দাবি, বাড়ির পাশ দিয়ে প্রায়ই শাসক দলের মিছিল যায়, যেখানে বারবার জয় বাংলা ধ্বনি শোনা যায়। সেই শব্দই নকল করে শিখে ফেলেছে পাখি দুটি। আশ্চর্যের বিষয়, তারা এই স্লোগান স্পষ্টভাবে উচ্চারণ করতে পারছে। এখন এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় কৌতূহল বেড়েছে। প্রতিবেশীরা ভিড় করছেন দলুই বাড়িতে শুধু শালিক দুটোর মুখে জয় বাংলা শোনার জন্য। স্থানীয়দের একাংশের মতে এই ঘটনা নিছকই পাখির স্বাভাবিক অনুকরণ ক্ষমতার ফল। আবার কেউ কেউ মজা করে বলছেন, ভোটের আগে পাখিরাও যেন রাজনীতিতে নাম লিখিয়েছে। শাসক দলের সমর্থকরাও এই ঘটনায় খুশি। তাদের মতে এটা প্রমাণ করে জয় বাংলা এখন মানুষের পাশাপাশি প্রকৃতির মধ্যেও ছড়িয়ে পড়েছে। যদিও বিরোধী শিবির এটিকে নিছক কাকতালীয় বলেই মনে করছে। দলুই পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা পাখিদের কোনো নির্দিষ্ট কথা শেখানোর চেষ্টা করেননি। যা শুনছে সেটাই তারা নকল করছে। তবে এই বিষয়ে তারা বিশেষভাবে উল্লেখ করেছেন, পাখিগুলো এখনো পর্যন্ত জয় শ্রীরাম বলেনি। এই ভোটের আবহে দক্ষিণ চব্বিশ পরগনার এই ছোট্ট গ্রাম যেন হয়ে উঠেছে এক বড় আলোচনার কেন্দ্র, যেখানে রাজনীতি, প্রকৃতি আর মানুষের আবেগ সব মিলেমিশে তৈরি করেছে এক অনন্য গল্প। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এটা কি নিছকই পাখির স্বাভাবিক অভ্যাস, নাকি সময়ের প্রভাবেই বদলে যাচ্ছে প্রকৃতির ভাষাও? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, টিএন নিউজ বাংলা। বর্তমানে এখন বলছে জয় বাংলা। জয় বাংলা। কেন জয় বাংলা বলছে? জয় বাংলা বলছে, এখন মাইক প্রচার করে, ওরা শুনতে পেয়েছে। ওরা তো যেটা শুনে ওইটাই বলে। আর এখন দেখি যেই বলছে, আমি যে এটা কোথা থেকে শিখবে। আমরাও বলি, এবার আমরা তো দিদির ইয়েতে মানে, তাহলে ওরাও দিদির এটা ধরে নিয়েছে জয় বাংলা। ওরা কি রাজনীতি করছে মনে হচ্ছে আপনার? মনে হয় তো করছে। জয় শ্রীরাম বলে না? না, এমনি কি কথা বলে? আর এমনি বাবা, মা, ভাই, বোন, আর কাশবে, হাসবে, তারপর কথা বলবে, আর সন্ধ্যা দিলে সন্ধ্যা দিবে, আর সব রকমের মানে ওদের কাছে ওরা যেটা কানে শুনবে ওটাই ওরা বলবে। দুটো পাখির একটা জয় শ্রীরাম বললে ভালো হতো না? দুটোই এরা একসাথে আছে মানে একজন যেটা বলে ও সেটা বলবে। আপনার নাম? আমার নাম সুলতা দেবী। শুনেছি। কি কেন হচ্ছে এটা জানেন? কেন হচ্ছে সেটা তো বলতে পারবো না। মোটামুটি জয় বাংলা বলে ডাকে, এগুলো শুরু করেছে। হ্যাঁ। আর এমনি কি কথা বলে? বাবা বলে, মা বলে, ছোটদের বাচ্চাদের কান্নাকাটি করে, কাশলে কাশতেছে, সব কিছু বলতেছে। এই জয় বাংলায় কদিন হলো? এক সপ্তাহ হলো ধরেছে। হ্যাঁ হ্যাঁ। কেন মনে হচ্ছে কি রাজনীতি করছে নাকি? রাজনীতি হিসেবে কথা বলছে, তো কীভাবে কী কথা বলছে তো সেটা তো বলতে পারছি না।